নমস্কার বন্ধুরা, কেমন আছেন? কানেক্ট টু দ্য নেচারের আর একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে সুন্দরবনের একেবারে সমস্ত নদী, মোহনা বা ছোট ছোট যে খাড়িগুলো আছে সেগুলো সমস্ত আপনাদের সাথে শেয়ার করব, আর সেগুলো দেখব। তার যে কি সৌন্দর্য, কি প্রাকৃতিক দৃশ্য সেটা আপনাদের তুলে ধরবো। আশা করি আপনাদের সেগুলো ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই সমস্ত দৃশ্য, আমাদের একেবারে প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের তুলে ধরছি। যারা সুন্দরবন যায়নি তাদের খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। নদী, গাছপালা সমস্ত কিছু দিয়ে যেন একটা সুন্দর পরিবেশ আপনাদের মন মুগ্ধ করে ফেলবে। তো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। কোনোটা খুব এগিয়ে চলে এসছে, কোনোটা খুব পিছিয়ে গেছে। না মোটামুটি সেটা এইটা এইটা মিষ্টি, এটা নোনা জল তো, ওরা মিষ্টি জল খায়। বাবা, ও মাসি, কি আছে? কি আছে? কাকড়া বিক্রি করবেন? এটা দেখাও না। দেখাবে না, খাবে। ও, ওর মধ্যে বাসন হাঁড়ি সব আছে, রান্না করে খায়, ওখানে থাকে। কিরকম টানছেও তো ওদের মতো। এখানকার মহিলারা মানে জেন্টসদের থেকে বেশি কর্ম। কোনখানে ঢুকেছিল ভাবো। ভোরবেলা হয়তো ভোর বায়না করে আনতাম। फोन तो है সবসময় করতাম, সবসময় করতাম। ওখানে লেখাটা খেয়াল করো, বলবে তবে তো। আছে ঘড়িতে আছে, আর নেই আছে। এটা বললে হবে। ওর সাথে ধরে বেশি দিয়ে দেখাবেন তো। এইসব বাড়িতে না জঙ্গল কত দেখলাম তো বেরোচ্ছে খান থেকে, আমরা কাঁকড়া নিয়ে যাচ্ছে। এদিকে দেখতে আমাদের ওদিকে কাটা করছে। पीछे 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 देखो नहीं, ये देखो हैं? अभी इतना जल्दी जल्दी से सुबह से लेके आता हूँ। चलो ना, चलो ছবি টবি ছেলেদের পাঠাও কি? ওরা বলে মা বাবা তো কিছুই পাঠায়নি। আমার বাবার নেই। আমারই তো আছে, আমার কাছে পাঠাও। আমার কাছে পাঠাবো, আমার জিও আছে। রাত্রিবেলা শুয়ে
ঠিক আছে ওরা দেখ নেট নেই টাওয়ার নেই কিচ্ছু भागता जंगल नहीं होता है काम नहीं करता है उसको उसी का हालत में जा रहा है अरे अरे कहीं आपकी এ ওদের ওদের अरे बाप रे। चलो
পাইলট সাহেব কোথায় যাচ্ছি? এবারে সাইড করতে করতে রিটার্ন যাচ্ছি। সাইড করতে করতে রিটার্ন যাচ্ছি আমরা। রিটার্ন যাচ্ছি পাখিরালয়।
সূর্য অস্ত যাবার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ব্লগে। আপনারা খুব ভালো থাকবেন।